তো আজকের অবস্থা দেখেন, খুবই ঠান্ডা একটা পরিবেশ, কিন্তু বৃষ্টির খুবই বেশি সম্ভাবনা বেশি। হাই, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটা ভিডিওতে আবার আসলাম। আর এদিকে একটা আমরা ক্যাম্প করব, চলেন এদিকে দেখেন। আমাদের পানি কিন্তু গরম হয়ে গেছে। রেডিমেড কাপ নুডলস কি তাকে দেখেন, কিছু মশলা, তারপর হচ্ছে একটা চামচ। চামচটা সোজা করে দেখাও, এটা ক্যাম্পিং চামচ আমাদের। খুবই সুন্দর, মোটামুটি ফিট আছে, চমৎকার হয়েছে। তারপর একটা হচ্ছে টমেটো সস। এখানে গরম পানি দিলে হয়ে যাবে, আর কোনো কাজ নেই। তাও শুরু করো, সাবধান। পানি কতগুলা দিতে হবে কিন্তু আরও দিতে হবে না, পানি বেশি হয়ে গেছে। আবার মশলা দাও, সিটি দাও, সিটো এখানে দাও মশলাগুলো। ওকে ছেড়ে ফেলতে পারতেছি। পানি দিতে হবে, দেখি একটু দাও, আমি সবগুলো লাগবো না, জল বেশি হবে আর কি, সমস্যা নেই। কিরকম? হ্যাঁ ঠিক আছে মনে হচ্ছে। না লবণ লাগবে না, এখানে মশলা আছে তো। এটাতে যেহেতু আমরা অভ্যস্ত না, ট্রাই করতেছি, তবে খারাপ না। মজিদ খুব এনজয় করতেছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এটা এনজয় একটা সময়। আসলে রেডিমেড যেটা আমরা নিজেরা রান্না করে খাই, ওইটার মতো না, অনেক আলাদা, তবে কোনোরকম খাওয়া যায় আর কি, এরকম। আসলে এরকম জঙ্গলে কিনা লাগলে আসলে
রাতটা মধ্যে খুবই ভালো লাগতেছে, মনে হচ্ছে একটা পরিবেশ হয়ে গেছে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে বের হতে পারতেছি না। সময় কত তাড়াতাড়ি চলে যায়, আর দেখতে দেখতে রাত্রে এলো আর চারদিক অন্ধকার। কতটুকু সম্ভব ট্রাই করতেছি দেখানো। বাইরে বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। বিদে নাও। সো আজকে আমরা ক্যাম্পিং শেষ করলাম, এ পর্যায়ে আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। প্রচুর পরিমাণ বৃষ্টি, আকাশের অবস্থা ভালো না, অনেকক্ষণ বৃষ্টিতে আমরা আটকেছিলাম একটা তাঁবুতে। ফাইনালি আমরা এখন চলে যাব। সবাই আমাদের ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন। বাই বাই।